ড্রিম 110 বাইকের, ড্রিম 110 তারপরে লিভো বাইকের, হ্যাঁ, সিটটা কিন্তু যখন সেটিং করা হয় তখন কিন্তু গজে। ঠিক আছে, আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এই জায়গা থেকে গজে, এই যে এটা কিন্তু নারায়ণ, এটা এই যে এটা কিন্তু গজে, পিছনে কিন্তু এটা নড়ে। ঠিক আছে, এখন এই নড়াটা কীভাবে থামানো, যদি নড়ে তাহলে তো সমস্যা। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ড্রিম 110 বাইকের সিটটা গজে, এটা আমরা কীভাবে বন্ধ করতে পারি। ঠিক আছে, এটা কিন্তু খুবই সহজে বন্ধ করা যাবে। তার আগে আরও বেশি শেয়ার করে দেন, আপনার মতন যেন আরও 10 জন বন্ধ করতে পারে। ঠিক আছে, দেখেন আমি যখন সিটটা খুলবো, এই যে সিটটা যখন খুললাম, খোলার পরে এই যে এই জিনিসটা এটা কিন্তু নষ্ট হয়ে গেছে এটাই। ঠিক আছে, এই যে এই জায়গাতে কিন্তু খেয়ে গেছে নাড়া খেতে খেতে, এই লকটার জন্য এই জায়গায় টাইট হয় না। তা এটা আমরা টাইট করবো। তা এটা কীভাবে সমাধান করব সেটা আমরা কিন্তু দেখাচ্ছি। এই দুটো মুটকি নেবেন এরকমের, এইরকম ছোটো মুটকি নিতে হবে, পেপসির হয়তো বা অন্য কোনো মুটকি নিয়ে, তারপর এই জায়গায় যেন একদম সেম ঢুকে, এই রাবারটায় ঢুকিয়ে দিবেন। ও সরি, এই জায়গায় আমি ঢুকিয়ে দিলাম, আর এই সাইডেও একটা সেম কোয়ালিটি ঢুকিয়ে দিলাম। এক কালারের ঢুকলে ভালো হয়, যে সেম টু সেম থাকবে। ঢুকাই দিলাম। এবার একটু বাই সেটিং করে এই মুটকি দুইটা ঢুকিয়ে দিলাম। এবার আমরা সেটিং করবো, ওরকমের না, আমরা সেটিং করে দিছি। এখন কিন্তু আর কী হয় না, গজে না, পুরো সাকসেস। ওকে, বিষয়টা কেমন লাগলো? মানে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই কিন্তু আপনার সিটটা ঠিক হয়ে গেছে। তা আপনার কাছে কি এই টেকনিকটা কেমন লাগলো? যাক আলহামদুলিল্লাহ। তাইলে আপনি সাজেস্ট মানে এই বিষয়টা আপনি কি বলতেছেন যে দর্শকের যেন কোনো ভালো টেকনিশিয়ান দিয়ে কিন্তু এইগুলো করানো উচিত, বাইকের আউট নলেজ থাকা উচিত। আউট নলেজ না থাকলে কি মুটকির সাহায্যে হয়ে গেছে। যাক ধন্যবাদ। আর আমি কিন্তু কোনো ফালতু ভিডিও দিই না, আমি যেগুলো দিই সব কিছু শিক্ষণীয়। আসলে আমি বস্তা পচা ভিডিও দিই না, তো এই জন্য আমার ভিডিওগুলোকেও মানে শেয়ার করে না হয়তো, তাই বেশি শেয়ার করবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার বাইক সার্ভিসিং বিডি এইরকম একটা পেজ আছে, ফেসবুক পেজ, ওই ফেসবুক পেজে আসবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল মানে ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমার বাইক সার্ভিসিং বিডি চ্যানেলে আসবেন, ইউটিউব চ্যানেল, ওই জায়গায় চলে আসবেন। যে কোনো সাহায্য আমি করতে পারবো ইনশাআল্লাহ।